একটি দেশ যেখানে একসঙ্গে বাজে ঢোল, দোতারা আর স্যাক্সোফোন। এদেশের মাটিতে যে একই সুতার গাধা, জারি সারি, ভাটিয়ালি। হিন্দু, বৌদ্ধ, মুসলিম কিংবা খ্রিস্টান, জাতি ধর্ম নির্বিশেষে অসাম্প্রদায়িকতার গল্পেও মিশে আছে এদেশের হাজার বছরের ইতিহাস। লাল সবুজের রং জড়ানো সেই দেশটির সংস্কৃতি আর ঐতিহ্যের কথা যদি বলতে হয়, তবে সেই গল্পেও মিলেমিশে একাকার স্থাপত্য, সাহিত্য, সঙ্গীত, চিত্রকলা কিংবা নৃত্য। এ যেন বিশ্ব মানচিত্রের এক রঙিন ক্যানভাস, যার নাম বাংলাদেশ। রফিক, জব্বার, সালাম, বরকতের মতো ভাষা শহীদদের রক্তের বিনিময়ে পাওয়া প্রাণের বাংলা ভাষাতেই এদেশের মাটিতে উদযাপিত হয় ঈদ, দুর্গাপূজা, বড়দিন, পহেলা বৈশাখ সহ সকল উৎসব। সাহিত্যের পাতায় যেমনি ফিরে আসে প্রেম বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তেমনি প্রতিটি বাঙালির মনে বসত করেন জীবনানন্দ দাশ, চণ্ডীদাস কিংবা আলাউল। আর শিল্পকলায় ওমর হয়ে আছেন জয়নুল আবেদিন, এস.এম. সুলতান, কামরুল হাসান। যদি বলতে হয় গানের কথা, সেখানে লোকজ, ব্যান্ড কিংবা মেলোডি, বাংলার সুর যেন সময়কে ছুঁয়ে যায়। উস্তাদ আলাউদ্দিন খান আর লালন শাহর মিশ্র সঙ্গীত ধারা তৈরি করেছে এক অনন্য গানের ভুবন। এই বাংলার নৃত্যে দেখা মিলে ক্লাসিক্যাল ভারতীয় ছোঁয়া, তাতে মিশে থাকে মণিপুরী, সাঁওতাল আর গ্রামীণ ছন্দের উন্মুক্ত উদযাপন। যাত্রার প্রতিধ্বনিতে যেমন কেঁপে ওঠে গ্রাম বাংলার মাঠ মঞ্চ, তেমনি নাট্যচর্চার শহরের জীবনে মিশে আছে বেলি রোডের আবেগ ভালোবাসা। এ তো গেল শিল্প সংস্কৃতি চর্চায় বাংলার আবহ। যদি ফ্যাশনের স্টাইলের প্রসঙ্গ আসে, তবে সেখানেও গৌরবময় গল্পে আছে জামদানি, মসলিন, টাঙ্গাইলের তাঁত শিল্পের মতো ইতিহাস। বাংলা এমনই এক দেশ, যে দেশ শুধু ভূখণ্ডে নয়, বরং বিশ্ব মানচিত্রে গৌরবে দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে নিজ শিল্প, সংস্কৃতি, ইতিহাসে, যেখানে মিশে আছে বিশ্বাস, উৎসব আর ভালোবাসা। তাই তো কবি দ্বিজেন্দ্র লাল রায়ের কথায় আছে, সকল বাঙালির প্রাণেই বাঁচে, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। রাশিকা হোসেন, চ্যানেল 24।